পোস্টার ঝালমুড়ি বানায় আপনি খাইবেন না ভালো করে বানা বিড়ি বিড়ি আকিস বিড়ি আছে এই 10 টাকার মুড়ি পোস্টার ঝালমুড়ি বানায় আপনি খাইবেন না বানাই বেড়ে আপনি খাইবেন না নিজে বানাবি নিজে খাবি হ্যাঁ নিজে খাই দিয়েছি বসো বরাবর কথা কইছি ভালো করে বানা কাকা বিড়ি আছে বিড়ি বিড়ি আকিস বিড়ি আছে আকিস বিড়ি ছাড়া তো খাই না আচ্ছা আগে আপনি এখানে যেটা মনে স্যার আমরা মানে দুপুরের আগে খাই না না এটা খান না আপনি আরে না ভাই আমি আপনার লোক পারি যে এক চামচ খাইতে কিন্তু আমি এক চামচ খান আছে এক চামচ খান ধরেন এই মামা বাড়ি করছে নাও মুড়ি খাও বাড়ি করছে এই তোর ভাই মুড়ি খান না বস এখন খাইছি তো বস না খেতে পারেন সমস্যা না নেই এবার করে খাওয়াই তো আমরা মামারা দেন এ বলেন দুজনে ওই এই কাকা মুড়ি খান তো